এখন আছি আমরা কুমিল্লা জেলা কলাকান্দিতে। দেখেন একটি বসত বাড়িতে কিভাবে পানি গেছে। একটু সবাই দেখে আসেন। হ্যাঁ আনোয়ার, এদিকে পার আছে ভাই, এদিকে পার আছে, দেখে আসেন। পার আছে ভাই, দেখেন। আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। দেখেন কি অবস্থা, দেখেন ভাই। দেখেন কুমিল্লা জেলার তিতাস থানার 3টি সংগঠনের কর্মী ভাইয়ের কাজ করছেন। ভাই হচ্ছে সভাপতি ভাইয়ের বাড়ি কোন জায়গায়? দড়িকান্দি। দেখেন এখানকার অবস্থা, দেখেন এখানকার অবস্থা দেখেন ভাই। আমাদের কুমিল্লা জেলা তিতাস থানার কলাকান্দি ইউনিয়নের অবস্থা দেখেন ভাই, কি অবস্থা দেখেন ভাই। বুক পরিমাণ পানি ভাই, ঘরের মানুষ থাকতে পারতেছে না। আমাদের এই সংগঠনের সবাই আসছে এখন মাল উদ্ধার করার জন্য। দেখেন সবাই আসে, দেখেন কি অবস্থা। আল্লাহ তুমি সবার উদ্ধার করো, আল্লাহ তুমি সবার উদ্ধার করো। এখানে বুক পরিমাণ